पश्चिम बंगाल के हुगली में अब जिंदगी पटरी पर लौटनी शुरू हो गई है। आपको बता दें कि हिंसा की आग में भदेश्वर के तेलिनी पाड़ा व चंदन नगर सहित कई इलाके सुलग चुके हैं। अब यहां पर वापस जिंदगी पटरी पर लौटनी शुरू हो गई। इलाकों में अब पूरी तरह से अमन बहाली हो गई है। इलाके से धारा 144 भी हटा दी गई। राज्य सरकार ने चंदन नगर के गोंदलपाड़ा और भदेश्वर के तोलिनी पाड़ा में दो समुदाय के बीच हुई हिंसा पीड़ितों को वित्तीय सहायता प्रदान करने की घोषणा की है। साथ ही हिंसा आगजनी में क्षतिग्रस्त हुए मकानों और दुकानों के मालिकों को नगर पालिका द्वारा उनके घरों दुकानों की मरम्मत की व्यवस्था की जाएगी। हिंसाग्रस्त इलाका धीरे धीरे अपनी लय में लौट रहा है। कुछ इलाके अभी भी पुलिस के घेरे में हैं। पुलिस ने अब तक 135 लोगों को गिरफ्तार किया है। बताया जा रहा है कि हिंसा की साजिश रचने वाले मुख्य आरोपी अर्जुन सिंह को पुलिस ने गिरफ्तार कर लिया है। उल्लेखनीय है कि बीते रविवार को भदेश्वर में मामूली विवाद को लेकर हिंसा की आग सुलग गई थी। देखते ही देखते हिंसा की आग ने उग्र रूप धारण कर लिया था। भदेश्वर के सुगले हिंसा की आग चंदन नगर तक पहुंची थी। दो पक्षों के बीच हिंसा आगजनी लूटपाट बमबाजी की घटना से स्थिति पुलिस के नियंत्रण से बाहर हो गई थी। इलाके में कई घरों और वाहनों में तोड़फोड़ की गई और आग लगा दी गई। आम लोगों से लेकर पुलिस कर्मियों तक को चोटें आई हैं। इसके बाद इस मामले में राजनीति गरमाने लगी थी। चार दिनों तक क्षेत्र हिंसा की आग में सुलगता रहा। लोगों को अपने आशियाने छोड़कर पलायन भी करना पड़ा। हिंसा का वीडियो सोशल मीडिया पर भी वायरल हो रहा था, जिससे तनावपूर्ण स्थिति बनती ही जा रही थी। जिसे देखते हुए जिला मजिस्ट्रेट वाई रत्नाकर राव ने एक निर्देश जारी करते हुए इंटरनेट सेवाओं पर 12 मई से 17 मई तक प्रतिबंध लगा दिया था, जिसके कारण श्रीरामपुर और चंदन नगर उपखंड क्षेत्रों में इंटरनेट सेवा बंद कर दी गई। धीरे धीरे हिंसाग्रस्त क्षेत्र में अमन शांति फिर से बहाली हुई। पुलिस ने स्थिति को अपने काबू में लिया। इलाके में पुलिस गश्त शुरू की गई। 17 मई से पुनः इंटरनेट सेवा भी बहाल की गई। फिर रविवार को पुलिस अधिकारियों ने क्षेत्र में स्थिति का जायजा लिया। उन्होंने ड्रोन के माध्यम से हिंसाग्रस्त क्षेत्र का जायजा लिया। हुगली से संवाददाता जय चौधरी की रिपोर्ट। जे प्रशासन जे बाड़ी गुलो के शादी देवर कथा बोले छे, हमार तो मने हाँ जे महामारी जोन्नो जे डिजास्टर मैनेजमेंट जोन्नो जे टाका गुलो केंद्र थेके एसेछे, सेई केंद्रेर टाका गुलो गेलो कोथाय? এবং আমরা দাবি জানাচ্ছি যে সেই কেন্দ্রীয় টাকা থেকে তেলেনিপাড়ায় যে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকটা বাড়ি প্রশাসন দায়িত্ব নিয়ে প্রত্যেকটা বাড়িকে ঠিক করে দিক, এবং যেসব মহিলা বলুন, যেসব যেখানে যে সম্প্রদায়ের লোক বলুন, যাদের কেউ বাসনকোসন, কেউ টাকা পয়সা, কেউ আলমারি, কেউ খাট বিছানা, যা যা জিনিসপত্র গেছে প্রত্যেকটা যেন প্রশাসন ঠিক করে দেয়, প্রশাসন যেন সারিয়ে দেয়। এবং এটা আমার দাবি জানাচ্ছি, কারণ কেন্দ্র থেকে প্রচুর টাকা 80% টাকা কেন্দ্র থেকে এসছে, এখনও পর্যন্ত সেই খরচার হিসেব কিন্তু কেউ করেনি, সেই খরচা করা হয়নি। আমরা দাবি জানাই সেই টাকাগুলোকে দিয়ে তেলেনিপাড়ায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকের বাড়ি সারিয়ে দেওয়া হোক, এবং যা যা জিনিসপত্র নষ্ট হয়েছে সেগুলো দিয়ে হচ্ছে। এই তেলেনিপাড়ায় যে সংঘর্ষগুলো বুঝি করছি, সেক্ষেত্রে রাজ্য সরকার কী পদক্ষেপ নিয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কী ব্যবস্থা নেবে? না, সেটা অ্যাডমিনিস্ট্রেশন বলবে। আমি শুধু আপনাদের বলি যে প্রতিনিয়ত ইন্দ্রনীল দার সঙ্গে আমার কথা হচ্ছে। যারা তেলনিপাড়া আমাদের বা ভদ্রেশ্বর জুড়ে চন্দননগর জুড়ে যারা আমাদের দলের নেতৃত্ব দেন, সকলের সঙ্গে কথা হচ্ছে। রাজনৈতিকভাবে আমরা সব কাজ করছি, এবং আপনাকে এই বিশ্বাস আপনার থাকা উচিত বা সকলের থাকা উচিত যে আমাদের মাননীয় নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় সমস্ত মানুষের জন্য কাজ করেন। এটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শ এবং তার চিন্তাভাবনা। সেক্ষেত্রে এইটুকু বলতে পারি, কোথাও কোনো মানুষের কোনো দুঃখ, কোনো কষ্ট যদি থাকে, সেই দুঃখ কষ্ট যাতে কমে আসে, এবং কারো যদি কোনো প্রয়োজন থাকে সে প্রয়োজন যাতে পূরণ করতে পারেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চেষ্টা করছেন। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চেষ্টা করছে। আমাদের মাননীয় বিধায়ক এবং মন্ত্রী ওই কেন্দ্রে ইন্দ্রনীল দাস সহ এন্টায়ার পৌরসভা এবং
রাজনৈতিকভাবে আমাদের দল এই বিষয়ে কাজ করছে। আজকে একটা টিম ওখানে গেছিল, যেটা যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দেখার জন্য। এটা অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়, এটা নিশ্চিতভাবে অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারে। আমি বলতে পারি যে আমরা সবসময় রাজনৈতিকভাবে বিশ্বাস করি, সমস্ত মানুষের জন্য কাজ করাই রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের দায়িত্ব। যাদের ক্ষতি 135 জন তো অ্যারেস্ট হয়েছে আগেই বললাম, এখন এবার যেগুলো আছে যারা নেতৃত্ব দিয়েছিল সেগুলোকে দেখে দেখে অ্যারেস্ট করছি। আর পিস রেস্টোর্ড হয়েছে ওখানে, নর্মাল সি এসেছে, দোকানপাট খুলছে, প্রচুর মানুষ ওখানে বাজার হাট করছে, বাড়িতেও আছে। মিউনিসিপ্যালিটি থেকে, গভর্নমেন্ট থেকে যাদের বাড়িগুলো পুড়েছে তাদের বাড়ি থেকে একদম যুদ্ধকালীন তৎপরতায় তাদের বাড়িগুলোকে রিপেয়ার করা হবে, এটা আমি খবর পেয়েছি। আজকেই যেমন 3টা ট্রাক্টর ঢুকেছে, মালপত্র প্রচুর ঢুকেছে, কন্ট্রাক্টররা ঢুকেছে, ওখানে কাজ শুরু করেছে, ওখানে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বাড়ি যেগুলো পুড়েছে সেগুলোর মধ্যে বেশ কিছু বাড়ি পুড়েছে, এটা ঘটনা। যেটা হয়েছে অ্যাকচুয়ালি, যেখানে যেখানে গ্যাস সিলিন্ডার ছিল, মানে সেই গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যাওয়ার ফলে কয়েকটা দোকান ছিল, সেই দোকানগুলোকে টার্গেট করে ওখানে বোম মারার ফলে গ্যাস সিলিন্ডার বাস্ট করে, সেই গ্যাস সিলিন্ডার বাস্ট করে গ্যাসটা ছড়িয়ে যায়। আর ওখানে যে বাড়িগুলো আছে আপনি দেখেছেন বোধহয় একদম লম্বা লাইনের মতো পরপর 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 বাড়ি। এবার ফায়ার ব্রিগেডের তো ইয়ে ছিল না, গলি রাস্তা, ওখানে ফায়ার ব্রিগেড ঢুকতে পারে না। এই এর ফলে কী হয়েছে, এই গ্যাসটা একটু এটা আগুনটা ছড়িয়ে গেছে, এবং গ্যাসের এ থাকার ফলে, প্রভাবটা থাকার ফলে ওখানে আগুনটাকে জলদি চট করে নেভানো যায়নি, এবং 5-6টা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে, যার ফলে ওই জায়গাটাতে একটু বেশি পুড়েছে। আদারওয়াইজ সব ঠিকই আছে, মানুষের মনে কী করে কনফিডেন্স ফেরানো যায় সেটা নিয়ে আমরা চেষ্টা করছি। যারা মেন যে মূল হোতা, যে অর্জুন সিং, প্রথম যে 10 তারিখে যেটা লাগিয়েছিল গণ্ডগোলটা, তাকে আমরা গ্রেপ্তার করেছি বেহালা থেকে কাল রাত্রেবেলা। তাকে আজকে পুলিশ করে আমরা রিমান্ডে নিচ্ছি, তার কাছ থেকে আমরা জানতে পারবো অ্যাকচুয়ালি কারা কারা এই ঘটনাটা ঘটিয়েছে। তেমনি আরও কিছু অন্যান্য ক্রিমিনাল কিছু আছে, বোথ সাইডে কিছু ক্রিমিনাল আছে, তাদেরকে আমরা চেজ করছি, শীঘ্রই ধরতে পারবো। এবং এটা নিশ্চিত আমি যে ওরা আমরা বার করে ফেলবো এই কীভাবে ষড়যন্ত্রটা হয়েছে। 10 তারিখে যে ঘটনাটা হয়েছিল অ্যাকচুয়ালি ওটা হঠাৎ করে একটা ব্যারিকেড করে দেওয়ার জন্য যে ঘটনাটা ঘটেছিল। আর এই যে করোনা বলে সারাক্ষণ টিজিং টন্টিং করা, এটাও খুব খারাপ একটা দিক। মানুষ জ্ঞান বুদ্ধি কবে হবে জানি না, এরা সব ম্যাচিওর লোক, কাজকর্ম করে, একটা পার্টিকুলার কিছু লোককে যদি কেউ টার্গেট করে তো ন্যাচারালি ইরিটেট করলে সারাক্ষণ যা হয়, তো সেটাই হয়েছিল। তার ফলে বেড়া দেওয়া দিয়ে এই মারামারি গণ্ডগোল হলো। তো মূল যারা এইসব কাজগুলি করেছে তাদের বিরুদ্ধে আমরা খুব কড়া ব্যবস্থা নিতে যাচ্ছি। অলরেডি যে 1 নম্বর আসামি আমাদের 1 নম্বর এফআইআর নাই মাঝে কাজ করলাম, তাকে আমরা ধরেছি, আরও ধরবো, অনেক লোককে ধরবো। যারা আচ্ছা, মোটামুটি কতগুলো 200 থেকে 250 বাড়ির মতো ক্ষতিগ্রস্ত প্রত্যেক বাড়ি? না, এত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি। আপনি যেটা ভাবছেন পার্সিয়ালি কিছু হয়তো ড্যামেজ, ইট পাটকেল মেরেছে, কারো বাড়ির জানলার কাঁচ ভেঙে দিয়েছে, কারো বাড়ির দরজা ভেঙেছে, পাল্লা ভেঙেছে। যে আগুন লেগে যে পোড়াটা সেটা গ্যাস, মানে বোম মেরেছে গ্যাস সিলিন্ডার, মানে দোকানে, খাওয়ার দোকানে গ্যাস সিলিন্ডার রান্না হয় সেইখানে, বা ওটা ব্লাস্ট করার ফলে, এবং ওই গলিতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারেনি, যার ফলে কী হয়েছে একটু বেশি ওই জায়গাটাতে সেগুন বাগানের মুখে যার যেরকম ক্ষতি হয়েছে তাদের সেরকমভাবেই ড্যামেজ করে দেওয়া হবে। বাড়িগুলো তো সব পড়ছে, আমি এটাই খবর পেয়েছি। এবার অর্থনৈতিক ক্ষতি কীভাবে ফোসানো হবে বা জিনিসপত্র ভিতরে পুড়ে যাওয়ার সেটা আরও ভালো বলতে পারবেন। সিভিল ডিপার্টমেন্ট, এসডিও 2 বার সার্ভে করেছেন ওখানে, ডিএমের সঙ্গে এই নিয়ে আমার কথা হয়েছে, তাদের কিছু কম্পেনসেশন নিশ্চয়ই দেওয়া হবে। প্লাস বাড়িগুলো তো করে দেওয়া হচ্ছে, মিউনিসিপ্যালিটি ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটি যেটা আছে তার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, তিনি গেছেন এবং ওখানে সার্ভে করে এসেছেন, তার টিম গেছিল, আমরাও হেল্প করছি, যত তাড়াতাড়ি সম্ভব তাদের বাড়িগুলোকে রিপেয়ার করা যাবে। ऐसे ही लेटेस्ट खबरें पाने के लिए बेल आइकन को क्लिक कर हमारे चैनल को लाइक शेयर एंड सब्सक्राइब करें। धन्यवाद। JBD Banquets लाए हैं Incredible Marriage Palace, Rajgharana and the finest banquet hall, Jyoti Garden. World-class catering, centrally air-conditioned, lush green lawns, state-of-the-art lighting. A perfect venue for wedding, launching and parties. Rajgharana and Jyoti Garden at JBD Banquets Enterprise.